ব্যস্ত এই ঢাকা শহরে বাস করত কোরা নামের একটি বুদ্ধিমান কাক। অন্য কাকদের থেকে কোরা ছিল বেশ আলাদা। সে প্রকৃতিকে ভালোবাসত। এই পৃথিবীর সাথে এবং অন্যান্য প্রাণীদের সাথেও একটা গভীর টান অনুভব করত সে। প্রতিদিন কোরা যখন খাবারের সন্ধানে বের হতো, সে দেখত মানুষ প্রকৃতির প্রতি একদমই যত্নশীল নয়। এখানে সেখানে ময়লা প্লাস্টিকের ব্যাগ উঠছে, নদীগুলো বদ্ধ হয়ে আছে ওদের ফেলা ময়লায়। বাতাসও যেন ভারী হয়ে আছে গাড়ির ধোঁয়ায়। এসব দেখে কোরার মন কষ্টে ভরে ওঠে। কোরা এবার সংকল্প করে সে নিজেই তার শহরকে পরিষ্কার করবে। সে শুরু করে একদম ছোট ছোট কাজ দিয়ে। এখানে সেখানে ফেলে রাখা প্লাস্টিকের খোসা এবং বোতল ঠোঁট দিয়ে তুলে রিসাইকেল বিনে ফেলতে থাকে সে। একই শহরে বাস করত লীলা নামের একটি মেয়ে। সেও প্রকৃতিকে গভীরভাবে ভালোবাসত। একদিন হাঁটতে বেরিয়ে লীলা কোরার এই কাজ খেয়াল করে। সে অবাক চোখে দেখে কিভাবে একটি কাক প্রতিদিন পরিশ্রম করে যাচ্ছে শিশুদের খেলার পার্কটি পরিচ্ছন্ন রাখতে। তাই পরের দিন লীলা কোরাকে বন্ধুত্বের প্রতীক হিসাবে একটি রাখি উপহার দেয়। কোরা তো মানুষের মতো কথা বলতে পারে না, তাই সে মাথা নাড়িয়ে লীলার উপহারে কৃতজ্ঞতা জানায়। এভাবে দুজনের মধ্যে একটি অব্যক্ত বন্ধুত্বের সূচনা হয়। এবারে লীলা এবং কোরা দুজন মিলে পরিকল্পনা করে কিভাবে প্রকৃতিকে রক্ষা করার বিষয়ে মানুষদের আরও সচেতন করা যায়। কোরা আকাশে উড়ে উড়ে নির্দিষ্ট জায়গা চিহ্নিত করত। লীলা তার বন্ধু এবং প্রতিবেশীদের দল নিয়ে সেখানে যেত এবং পরিচ্ছন্নতা অভিযান চালাতো। লীলা বিভিন্ন গাছের বীজ কিনে আনতো এবং কোরা আকাশে উড়ে বিভিন্ন জায়গায় এই বীজগুলো ছড়িয়ে দিত। লীলা এবং কোরার কাজে অনুপ্রাণিত হয়ে এলাকার মানুষেরাও তাদের অভ্যেস বদলাতে শুরু করলো। তারা ডাস্টবিন ব্যবহার শুরু করলো, রিসাইকেল করতে শিখলো এবং চারপাশের প্রকৃতির যত্ন নিল। এখনো কিছু মানুষ ছিল যারা ডাস্টবিন ব্যবহার করছিল না। কোরা এবং লীলা এবার নতুন একটি বুদ্ধি বের করলো। এবারে দুজনে চকচকে নানান জিনিস সংগ্রহ করলো এবং সেগুলো রিসাইকেল বিনের আশেপাশে রেখে দিল, যেন মানুষের দৃষ্টি এদিকে আকৃষ্ট হয়। এই নতুন বুদ্ধিতে কাজ হলো। এভাবে যখন এলাকার মানুষদের অভ্যেস পরিবর্তন হলো, প্রকৃতি আরো সবুজ হয়ে উঠল, সবকিছুই আরো সুন্দর হলো। কোরা এবং লীলা প্রমাণ করলো আমরা যতই ছোট হই না কেন, আমরা পরিবর্তনের সূচনা করতে পারি। আমাদের কাজ যত ছোট হোক না কেন, আমরাও বড় কিছুতে অবদান রাখতে পারি।